এই বিড়ালটা নতুন পোশাক কেনার জন্য তার পোশাক ছিঁড়ে ফেলতেছিল। আর এইটা দেখে দারোয়ান এসে তাকে পানিশমেন্ট দিতে থাকে। আর বউকে পানিশমেন্ট দেওয়া দেখে বিড়ালটার স্বামী দৌড়ে ছুটে আসে। আর তাদের এইসব কাণ্ড দেখে সবাই হাসাহাসি করে। এরপরে বিড়ালটা বউকে বাসায় পাঠিয়ে দিয়ে সে কাজে চলে যায় এবং সে কাজ করতে থাকে। যেভাবেই হোক তাকে টাকা উপার্জন করে বউকে ওই পোশাকটা কিনে দিতে হবে এবং সে টাকা উপার্জন করে ওই পোশাকটা কিনে এনে তার বউকে দিয়ে দেয়। আর তার বউ পোশাকটা পরে স্মার্ট হওয়ার জন্য ব্যায়াম করা শুরু করে দেয়। তাকে স্মার্ট হতেই হবে আর সবাইকে দেখিয়ে দিতে হবে। কিন্তু বন্ধুরা, বিড়ালটা কি স্মার্ট হতে পারবে এটা দেখার আগে তোমাদেরকে বলে নেই, তোমরা যদি এই ছেলেটার মতো কোরআন শরীফকে ভালোবেসে থাকো তাহলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে আর কমেন্টে আমিন লিখে যাবে। এরপরে বিড়ালটা স্মার্ট হয়ে যায় আর তাদের স্মার্ট হওয়া দেখে সবাই তো অনেক অবাক হয়ে যায়।